ঠিক আছে, এইটা হচ্ছে সেই বিখ্যাত শওকতের তেহারি না? জি। ঠিক আছে, তুমি আজকে কি খাওয়াবো আমাদের? শওকতের তেহারি শওকতের তেহারি আর কাচ্চি নাকি? আর কাচ্চি শেষ করলে তেহারিটা গরম আছে, তেহারিটা খাইলে ভালো হবে এখন। ও, তেহারিটা খাইলে ভালো হবে। আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার গাইস। আজকে চলে আসছি আমরা এগেন টাউন হল মার্কেটে। কিন্তু আজকে এই শীতের আমেজে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হুডি পরা, কারণ বাইরে প্রচন্ড পরিমাণ শীত। আর আজকে এই শীতে চিন্তা করলাম কি জানেন, যে আজকে এই শীতের মধ্যে গরম গরম শওকতের তেহারি খাবো। ঠিক আছে, কারণ এইটা টাউন হলের সবচেয়ে বিখ্যাত। তো এটা না খেয়ে তো আর থাকা যায় না। তো আমি আর শুভ খাওয়ার জন্য চলে আসলাম। হ্যাঁ, এটা মোহাম্মদপুরের টাউন হল মার্কেটে। ঠিক আছে, আমি বলেই দিয়েছি অলরেডি। আচ্ছা ঠিক আছে, তাহলে আর দেরি না করি, আমরা চলে যাই এবং অর্ডার দিই কি কি খাবো সেটা আপনাদের দেখাই এবং রিভিউ জানাই। আর ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন না জেনে খাদক কাপড়। এক্স্যাক্টলি। এইটা হচ্ছে সেই ঐতিহাসিক শওকত তেহারি ঘর, আর আমরা আজকে এখানেই খাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপু ভালো আছি। এখন তুমি কি করছো? এটা তেহারি বাড়ছি। তেহারি কাটছো? আচ্ছা ঠিক আছে, এইটা হচ্ছে সেই বিখ্যাত শওকতের তেহারি না? জি। ঠিক আছে, তুমি আজকে কি খাওয়াবো আমাদের? শওকতের তেহারি শওকতের তেহারি আর কাচ্চি নাকি? আর কাচ্চি শেষ করলে তেহারিটা গরম আছে, তেহারিটা খাইলে ভালো হবে এখন। ও, তেহারিটা খাইলে ভালো হবে। তুমি কোনটা প্রেফার করো, মানে কোনটা খাইতে বলো, যে শুধু কাচ্চি খাবো নাকি তেহারিও খাবো? তেহারিটা খান, তেহারিটা খাবো না? আচ্ছা ঠিক আছে। তোমাদের এখানে মানে ডেইলি কতগুলো তেহারি সেল হয় বলো তো? 3 থেকে 4 পাতিল। 3 থেকে 4 প্রতি। আর এই দোকানটা কত বছরের? 1985 সাল থেকে শুরু। 1985 সাল থেকে তোমাদের এটা শুরু? ও মাই গড, ইটস এ লং টাইম। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা আমাকে আমাদেরকে তেহারি দাও। ঠিক আছে, শওকতের তেহারিটাই দাও তোমরা আমাদেরকে। হাফ প্লেটটা কত টাকা তোমাদের এখানে? 160 টাকা। 160 টাকা হাফ প্লেট। তাহলে আমরা একটা শওকতের তেহারি হাফ প্লেট ট্রাই করি নাকি? ঠিক আছে, ওকে, একটা হাফ প্লেট শওকতের তেহারি তোমরা দাও। আর কি বলবো, হ্যালো ডিয়ার গাইস, আজকে মনে হয় আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, কারণ আমরা তো সচরাচর অনেক খাবার নিয়ে বসি, তাই না? আজকে কেন মাত্র একটা খাবার নিয়ে বসলাম? কারণ এটা একটা বিখ্যাত খাবার, তাও হচ্ছে মোহাম্মদপুর টাউন হল মার্কেটে। ঠিক আছে, তো এখন কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে প্রথমত যে কাজটা করব এটা হচ্ছে শওকত তেহারির একটা বোরহানি। তো আমি ফার্স্টে এই বোরহানিটাই টেস্ট করতে চাচ্ছি, যে বোরহানিটা কেমন লাগে। তারপর তেহারি তো মানে অবশ্যই টেস্ট করব। ঠিক আছে, বোরহানিটা কেমন ঠান্ডা আছে? যথেষ্ট পরিমাণ ভালো, তবে এটা একটু হালকা। আর একটু যদি ভালো করে তাহলে এই বোরহানিটা খেতে আরো ভালো লাগবে। কিন্তু আমাদের মেন ফোকাস যেখানে, সেটা হচ্ছে শওকত তেহারির দিকে। আমাদের মেন ফোকাস মানে মেন ডিশ কিন্তু আবার এটা না। আচ্ছা, আমরা এখন তেহারিটা খাওয়ার আগে দেখেন, এই দুর্মূল্যের বাজারে 160 টাকায় তারা তেহারি দিচ্ছে। দেখেন এই আলুগুলো কিন্তু দামি আলু। হ্যাঁ, মাংস কত পিস দিচ্ছে একটু দেখাই আপনাদেরকে। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস, 7 পিস, 8 পিস, 9 পিস। আমার মনে আমি ভিতরে ঘাটাইলে আরো পাবো। 10 পিস অলরেডি আমি পেয়ে গেছি, 11 পিসও পেয়ে গেছি। মূল্যের বাজারে 160 টাকায় এতগুলো গরুর মাংসের পিস দিয়ে, আবার এতগুলো আলু দিয়ে, ঠিক আছে, মানে কি বলবো। এখন কথা আমি বেশি বাড়াতে চাচ্ছি না, আমি কথা না বাড়িয়ে যে কাজটা করতে চাচ্ছি আমি খেতে যাচ্ছি। ঠিক আছে, তো এখানে কিন্তু ওরা আবার সালাদও দিয়েছে এবং একটা স্পেশাল চাটনি আছে। এটার ঠিক দাম 20 আছে, টাকা। এটার দাম মাত্র 20 টাকা। ঠিক আছে, এই চাটনির মানে গল্প আমি পরে আসতেছি, কিন্তু আগে আমি ডিরেক্ট তেহারিটা টেস্ট করব। সো বিসমিল্লাহির রহমানির রহিম। শওকত তেহারি যেমন তার নাম, ঠিক তেমন তার কাম। ঠিক আছে, কিচ্ছু বলার নাই। আমি আরেক যদি আপনাদেরকে এই গরুর মাংসের সফটনেসটা যদি একটু দেখাই, ক্যামেরা কাছে আনেন। ঠিক আছে,
একদম গরুর মাংসের সফটনেস যদি দেখাই, এই যে দেখেন গরুর মাংসের সফটনেস, ঠিক আছে। আলুটা তো মনে করেন এই যে এমনি ধরলেই ভেঙে যাইতেছে, এখানে কাঁচার কোনো মানে সম্ভাবনাই নাই, ঠিক আছে। আমি আরেকটু খেয়ে দেখাই, বা একটু আরেকটু আলুটার সাথে একটু মাংসর সাথে একটু খেয়ে দেখাই আরেকবার। আলহামদুলিল্লাহ, অনেক ভালো খাবার। আমি বলবো আপনারা এখানে আসেন, খাবার খান, ঠিক আছে। এবং এখানে আমরা না, এখানে অনেকেই খাবার খায়। আর অনেস্টলি স্পিকিং, আমরা হচ্ছে এখানে আজকে দ্বিতীয়বারের মতো এসে খাবার পেয়েছি। তো লাস্টে একটা ড্যাগ এসেছে, আমাকে বলতেছিল যে আপু আসছে মাত্র, আমি যাইতে যাইতে দেখি ড্যাগ অলরেডি খালি হয়ে গেছে, মানে আমি কয়েক সেকেন্ডের মধ্যে ড্যাগ খালি। তো কিছু বলার নাই, এটা মানে এই চাটনিটা দিয়ে যদি এটা একটু ট্রাই করি আবার। একটু দেখেন ভাই, হ্যাঁ একটু একটু মাংস মিলাই, না তো মাংস আবার রাগ করবে। পুরো টেস্টি ডিফারেন্ট হয়ে গেছে। আর কিছু বলার নেই আমার, খাবার অনেক সুস্বাদু। আমার কথা হচ্ছে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ঠিক আছে, লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। এবং শওকত তেহারিতে এসে এই তেহারিটা, এখানে কিন্তু আরো অনেক আইটেমের খাবার আছে, কিন্তু বেস্ট আইটেম হচ্ছে এটা। তো আমরা এই জন্য আজকে এটা নিয়ে ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা হচ্ছে এখানে আসলে যাই খাবার নেন, শওকত তেহারি নিতে ভুলবেন না। আর মাছ চাটনি তো অবশ্যই নিবেন, ঠিক আছে। বোরহানি নিবেন না এটা আপনাদের ব্যাপার। বোরহানিটা আমার কাছে অ্যাজ ইউজুয়াল বোরহানি যেমন এরকম লেগেছে, কিন্তু চাটনিটা অমায়িক চাটনি, এটা ট্রু, ঠিক আছে। তেহারি অমায়িক তেহারি। তা আজকে আর কথা বাড়াবো না, ঠিক আছে। আজকে ভিডিও আমরা এখানেই শেষ করব, কিন্তু শেষ করার আগে একটা কথা বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। আর শওকত তেহারি এসে খেতে ভুলবেন না। তাহলে আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনাদের প্রত্যেকটি কমেন্টই কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, আজকে কিন্তু শওকত তেহারিতে আমরা এসেছি, আমরা কিন্তু ইনফরমেশন পেয়ে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই হাতে টাটা বাবাই দিয়ে দিব, টাটা বাবাই, ভালো থাকবেন। টাটা।